আজকে আমাদের সঙ্গে একজন পেশেন্ট আছেন। অ্যাকচুয়ালি উনি আমাদের অনেক পুরানো পেশেন্ট। এখন উনি এসেছেন ওনার লেফট শোল্ডারে পেন নিয়ে। সো লেটস স্টার্ট দ্য ট্রিটমেন্ট। আমরা ট্রিটমেন্ট করে এখন দেখে নিই। এখন আমরা ওনার শোল্ডার সারাউন্ড মাসলস গুলোকে একটু রিলিজ করে নিচ্ছি। তারপরে আমরা দেখব ওনার ব্যথা কেমন থাকছে ডিউরিং দ্য শোল্ডার মুভমেন্ট। একদম লুজ রাখুন মাথা, মাথাটা একটু রিল্যাক্স রাখুন, ছাড়ুন। গুড গুড, রিল্যাক্স রাখুন বডি, ভেরি গুড। ওই দিয়ে ঠেলুন একটু হাতটাকে। অলরাইট, এখন কেমন লাগছে ম্যাডাম? এখন ভালো লাগছে। এখন ব্যথা করছে না? না, আর ব্যথা মাথার পেছনে হাত নিয়ে দেখুন। হ্যাঁ, হাত যাচ্ছে পেছনে। সো আমরা ওনার জয়েন্ট গুলোকে ম্যানিপুলেট করে অ্যাডজাস্ট করে নর্মাল করে দেওয়ার চেষ্টা করলাম। এবার বাড়িতে ওনাকে কিছুদিন এক্সারসাইজ করতে হবে অ্যান্ড আই হোপ শি উইল বি অল রাইট। উনি ঠিকঠাক থাকবেন। থ্যাংক ইউ ফ্রেন্ডস, থ্যাংক ইউ ফর ওয়াচিং।